আমার ফোন পড়বে না। হাওড়া মাথা ট্রেনে উঠতে ভুলে গেছে। মানুকে টেনে এনেছি, উপরে উঠিয়ে ফেলেছি মানুকে, আর এখানে খাবার নিয়ে বসে পড়েছি। আমার খিদে পেয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়েক আপ ডায়েরিজ। তো এখন আমি একদম রেডি হয়ে গেছি। এই হচ্ছে আউটফিট। আই হেট মর্নিংস। তো আমি একদম রেডি। আর এইদিকে তন্নি রেডি হচ্ছে এখনও। তন্নি এখনও রেডি হচ্ছে। এদিকে আমার লাগেজ একদম রেডি। এটা হচ্ছে ওয়েস্ট ব্যাগ। এটার মধ্যে ফোন, চার্জার, রুমাল, পয়সা টয়সা নিয়েছি। আচ্ছা, লাগেজের মধ্যে তো আছে জামা কাপড় আছে। আর এটা সব থেকে দামি একটা জিনিস। এই ব্যাগটার মধ্যে পুরো খাবার দাবার ব্যাগটাপ আছে। প্রচুর খাবার নিয়েছি। আমি যখনই বাইরে কোথাও যাই, কোথাও ঘুরতে যাই, আমার এক ব্যাগ খাবারই হয়। আমি খাবার নিয়ে অলওয়েজ ট্রাভেল করাটা পছন্দ করি। বাইরের খাবার অ্যাভয়েড করি। এখান থেকেই যতটা পারি কিনে নিয়ে যাই। আর এখানে আরেকটা ব্যাগ হচ্ছে যেটার মধ্যে আমার এসেনশিয়ালগুলো থাকবে, যেটার মধ্যে মেকআপ কিট, স্টাফ, এখানে কিছু আমার জিনিসপত্র আছে, সাজগোজের জিনিস। তো এই একটা ব্যাগ হচ্ছে, এই একটা খাবারের ব্যাগ হচ্ছে, এই একটা লাগেজ হচ্ছে, এই একটা ওয়েস্ট ব্যাগ হচ্ছে। এখানে এখনও কলা আর শসা আমি এখনও ঢোকাইনি, এগুলো ঢুকিয়ে দেবো ব্যাগে। এখন এসেছি শিয়ালদা স্টেশন। মা এখনো আসেনি। মা তো ট্রেনে উঠতেই ভুলে গেছে। আমি বলছি মা তো ট্রেনে উঠতে ভুলে গেছে। না, মা এখনো আসেনি, কারণ মা ট্রেনে উঠতে পারেনি। যাই হোক, আমরা এসে সবাই দাঁড়িয়ে আছি এখানে। তন্নি, রিঙ্কি, ওই মানু, শুভম সবাই আছে। যাই হোক, এখন মা আসুক, মার জন্য ওয়েট হচ্ছে, তারপর হাওড়া স্টেশন যাব। মা ট্রেনে উঠতে পারেনি আমাদের সাথে। Step 1, wake up early, gonna rise with the sun. Step 2, get some food in you. Step 3, think real hard about what you wanna be. Step 4, everybody just do your thing. Wake up, today's gonna be a good day. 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 ট্রেনে উঠে সর্বপ্রথম আর সর্বশেষ কাজ আমাদের একটাই থাকে, খাওয়া খাওয়া আর খাওয়া। এটা আমি একটা মিক্স ফ্রাইড রাইস বানিয়েছিলাম। পরে আমি ওপরে উঠে গেছিলাম। বোর হচ্ছিলাম বলে মানুকেও তুলিনি। বাকিদের সিট আলাদা ছিল, তাই আমি আমার ছোট ছোট পা দুটোকে কষ্ট দিয়ে আর ওদের কাছে যাইনি। তারপর আমরা মুভি দেখলাম, কিছুক্ষণ আড্ডা মারলাম, গল্প করলাম, গসিপ করলাম, আর মানুষজন দেখছিলাম। আমি আর মানু পুরো একটা গোটা সংসার নিয়ে উপরে উঠে গেছিলাম। আমাদের রিজার্ভেশন বগিতে হাবি জাবি এক গাদা লোক উঠে বগিটাকে পুরো জেনারেল বগি বানিয়ে ফেলেছিল। সত্যি কথা বলতে মুভি খুব একটা বেশিক্ষণ আমি দেখিনি। এই এক গাদা মানুষদের দাবি দাবা বুঝতে আর এদের পর্যবেক্ষণ করতে করতেই আমার টাইম কেটে যায়। রাতের মেনুতে ছিল রুটি আর চিলি চিকেন, যেটা এনেছিল রিঙ্কি। আর আমাদের মধ্যে অলওয়েজ খাবার সার্ভ করে দেয় মানু খাবার বেড়ে দিতে খুব ভালোবাসে, তো এই কাজটা আমরা ওকে দিয়েই করাই। এই যে দুটো বিধ্বস্ত মামুনি সারা রাত ঘুমিয়েও আমার সিটে এসে ঝিমোচ্ছে। ফাইনালি আমরা পৌঁছে যাই নিউ দিল্লি। এটা আমাদের অ্যাকচুয়াল গন্তব্য নয় যদিও, তাও আজ সারাদিন আমরা দিল্লি ঘুরবো। আমাদের একসাথে কেমন লাগছে, মনে হচ্ছে কেমন যেন ক্যাটারিং করতে যাচ্ছি একই সেম ড্রেস পরে। যাই হোক, এরপর আসছে দিল্লির ব্লগ। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।